দাঁড়াতে পারছে না তো। ঠিক আছে, আমি যেটা বললাম সেটা খাওয়ানো, একটু উইকনেস রয়েছে, ওই ওষুধটা খাওয়ালে ওর পায়ের জোর চলে আসবে। এই দাদা ওইদিকে আমাকে দেখতে হবে না, আমি নিয়ে যাবো, বাড়ি নিয়ে যাবো, ওইদিকে থাকো, এই যে এই যে এই যে। আপনার মায়া লাগবে একে ছাড়তে, ছেড়ে তো দিতেই হবে তো। ওকে তাও আমি বন্দি করে রাখি না। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে আমি এই যে এইটা তো আমি জাস্ট ও রয়েছে বলে এইটাই করে নিয়ে এলাম, হ্যাঁ। নাহলে ও আমার ঘরে সারাক্ষণ ছাড়াই থাকে। আচ্ছা, এই আচ্ছা। পড়ার টেবিলে উঠছে, এই আচ্ছা। বিছানায় উঠছে, ওর আমি একসঙ্গে রাতে ঘুমাই। তাই? হ্যাঁ, ওর মাথায় করে ঘুমায়, আমার মাথার চুলে উঠে বসে থাকে, কপালে উঠে ঘুমায়, ও বাহ। মশারির ভেতরেও ঘুমায়।